স্যার কোমরে কোমরে ব্যথা। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট আছেন। আপনি কি করেন ম্যাডাম? সার্ভিস প্রফেশন। অলরাইট, বলুন কি কি সমস্যা হচ্ছে আপনার? স্যার কোমরে কোমরে ব্যথা, ঘাড়। আচ্ছা, কোমরেও তাই? অনেকক্ষণ বসে থাকার পর ব্যথা হয়? অলরাইট, তারপর রাতে যখন ঘুমোতে যান সেই সময়ও ব্যথা করে? হ্যাঁ। এগুলোতে ব্যথা পাচ্ছেন? ওকে, একবার সোজা শুয়ে পড়ুন আপনি। এটা তুললে ব্যথা লাগছে? হ্যাঁ। টান পড়ছে? এটা যখন করছি হালকা হালকা ব্যথা লাগছে। ওকে, এ পাটা বেন্ড করুন। এখন ব্যথা লাগছে কত? না, একটু এখানে। ওকে, এটা বেন্ড করুন। আমরা যখন এটা করছি সেম এদিকেও একটু হালকা স্ট্রেচ হচ্ছে। এদিকটা বেশি ছিল। ওকে, এদিকে কম ছিল একটু। এ পাটাকে স্ট্রেট তুলুন। কোথাও ব্যথা পাচ্ছেন? অল্প অল্প এখানে, রাইট? হ্যাঁ। ওকে, এ পাটাকে তুলুন। এটা তুললে ওরকমই অল্প অল্প ব্যথা করছে। ওকে, গেট আপ। আপনার দুটো শোল্ডার সামনের দিকে ঝুঁকে গেছে। অলরাইট, দ্যাট মিনস আপনার এখানে যে মাসলস আছে রম্বয়েডস, মেজর, মাইনর, ওরা বেশি উইক হয়ে গেছে। তো উইক হয়ে যাওয়ার জন্য ওরা উইংসগুলোকে ছেড়ে দিয়েছে, ধরে রাখতে পারছে না। সো এরা সামনে ঝুঁকে গেছে। তাহলে এটা প্রুফ যে এটা আপনার উইক হয়ে আছে না। যখন আপনি হাত তুলে কাজকর্ম করছেন, যা কিছু করছেন, তখন তো হাতের একটা ওজন আছে। সেই ওজনটা তো টুয়ার্ডস দ্য গ্র্যাভিটি শিফট হতে হবে, রাইট? যখন শিফট হচ্ছে সেটা কিভাবে হয়? একটা ফোর্স এভাবে চলে যায়, আর একটা ফোর্স এভাবে হয়ে নেক থেকে আসে, আর একটা ফোর্স এভাবে হয়ে আগে থেকে যাচ্ছে। সো এই জায়গাটা যদি উইক থাকে, ন্যাচারালি এই জায়গাটা বেশি ওয়েট ক্যারি করতে পারবে না। তখন কি হচ্ছে, আপনার এই জায়গার মাসলসগুলো বেশি বেশি ওজন ক্যারি করে ফেলছে। মানে আপনার ট্র্যাপিজিয়াস, লিবিটাস স্ক্যাপুলি, সামনে স্টাইনোক্লিডোমাস্টয়েড আছে এরা। তো তার জন্য এরা ওজন বেশি ক্যারি করতে করতে টাইট হয়ে যাচ্ছে, আর টাইট হয়ে গিয়ে আপনার নেকে ব্যথা দিচ্ছে। ওকে, কোমরের ক্ষেত্রে যেটা ঘটছে সেম, আপনার পেছনে যে মাসলসগুলো আছে, প্যারাস্পাইনাল, গ্লুটিয়াল মাসলস, পিরিফর্মিস মাসলস অ্যাজ ওয়েল অ্যাজ হ্যামস্ট্রিং, ওরাও ভীষণ টাইট হয়ে আছে। প্রবাবলি আপনার অ্যাবডোমিনাল মাসলগুলো একটু উইক হয়ে আছে বিকজ অফ দ্যাট। ট্রাপিজিয়াস, লিবার্টাস স্ক্যাপুলি, সামনের দিকে যে স্টাইনোক্লিডোমাস্টয়েড অ্যান্ড স্কেলেনি আছে, ওদেরকে রিলিজ করে নেব। তার সঙ্গে সঙ্গে এই টাইটনেসের জন্য আপনার স্পাইনে যে অ্যালাইনমেন্টের ইস্যুগুলো হয়ে আছে সেগুলোকে নর্মালাইজ করে নেব। সেম থিং আমরা লোয়ার ব্যাকের জন্য করব, টাইট মাসলগুলোকে রিল্যাক্স করে নেব, সাথে সাথে আমরা স্পাইনে যে মিস অ্যালাইন হয়ে আছে সেটাকে নর্মাল করে নেব। সো লেটস স্টার্ট দ্য ট্রিটমেন্ট। রিল্যাক্স থাকুন, বড় নিঃশ্বাস নিতে থাকুন, একদম একদম লুজ রাখুন বডি, ব্রিথ, একদম লুজ রাখুন। পারফেক্ট। নাও মুভ ইউর নেক। অলরাইট, রিল্যাক্স। ব্রিদিং নর্মাল রাখুন, বডিটাকে রিল্যাক্স রাখুন। নাও টেক এ ডিপ ব্রিথ, ডু ব্রিথ আউট, রিল্যাক্স। Perfect. Take a deep breath. Do breathe out. All right. বেশ ব্যথা লাগছে? হ্যাঁ। এখানে আপনার পিরিফর্মিস মাসলটা আছে, এই মাসলটা ভীষণভাবে টাইট হয়ে আছে। সো পুরো লাইন বরাবর আপনার ব্যথা। এই ব্যথাটা কি কখনো পায়ের দিকে নামে, টুয়ার্ডস দ্য লেগ রেডিয়েট হয় কখনো? না, এখনো সেরকম হয়নি, রাইট? এগুলোতেও ব্যথা লাগছে? না, ওদের না। অলরাইট, এই সাইডটাতে কম্পারেটিভলি লেস, রাইট? ওকে, স্যাক্রাল মোবিলাইজেশন করে নিচ্ছি আমরা। একদম বসে, don't hold your breath, keep your body relax. All right, এটাতে ব্যথা লাগছে? ওকে, এটা তো ব্যথা লাগছে না তো? না। পারফেক্ট। Sacral adjustment.
All right, come side lying. Hold your both hand. ভালো করে চেপে রাখুন হাত। Body relax রাখুন। Breathing normal. Now take a deep breath. Do breathe out. Great. Opposite. হাত ধরে রাখুন, বডি রিল্যাক্স রাখুন। গ্রেট। রিল্যাক্স থাকুন। রিল্যাক্স। রিল্যাক্স। রিল্যাক্স রাখুন বডি, ব্রিদিং নর্মাল। রিল্যাক্স। পারফেক্ট। এখন কেমন লাগছে ম্যাডাম? ভালো লাগছে, হালকা লাগছে। কোমরটা কেমন লাগছে? এখন যে হেঁটে আসলেন কেমন লাগলো? ভালো। Perfect. All right. Thank you everyone for watching.